আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরোগ্যখানার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলী হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সর্দি কাশি বা ইনফ্লুয়েঞ্জার জন্য হোমিওপ্যাথিকের একটি কার্যকরী মেডিসিন রয়েছে। এই মেডিসিনটি ঘরে যদি রাখা যায়, হঠাৎ করে সর্দি কাশি দেখা যাচ্ছে, এমন সর্দি কাশি হচ্ছে যে নাক দিয়ে যে কয়েকটা রুমালও কাজ হয় না, এত সর্দি কাশি তার বের হচ্ছে। শরীর দুর্বল হয়ে পড়ছে, মাথা ব্যথা করছে, মাথার যন্ত্রণা করছে। তো এটা কী ধরনের ওষুধ এবং কী পরিমাণ ওষুধ সেবন করলে এটি দ্রুত নিরাময় করা সম্ভব, সেই বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে প্রতিবারের মতো এবারও রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আরোগ্যখানা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হলো এলিয়াম সিপা। এলিয়াম সিপা মূলত আমরা যে তরকারি রান্না করি, এই তরকারি রান্না করতে পেঁয়াজ অবশ্যই দরকার হয়। এই পেঁয়াজ হতে এলিয়াম সিপা প্রস্তুত করা হয়। এজন্য মহিলারা যখন, আমাদের মা বোনরা যখন রান্না করে, তখন দেখা যায় যখন পেঁয়াজ কাটে, তখন দেখা যাচ্ছে পেঁয়াজের একটা ঝাঁঝালো তীব্রতায় চোখ দিয়ে পানি পড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাক দিয়েও সর্দি বের হয়ে যায়, এত ঝাঁঝালো এর গন্ধ। তো প্রিয় বন্ধুরা, এটি হতে মূলত হলো এলিয়াম সিপা প্রস্তুত করা হয়। যাদের দেখা যায় যে ঠান্ডায় হঠাৎ করে সর্দি কাশি লেগে গেছে, তাদের ক্ষেত্রে এলিয়াম সিপাটা খুবই ভালো কাজ করে। তবে এই সমস্ত রোগীরা দেখা যাচ্ছে যে গরম ঘরে থাকতে পারে না, ঠান্ডা বাতাসে খুব তাদের ভালো লাগে। যাদের দেখবেন যে হঠাৎ গরম পড়ছে, হঠাৎ গরম লেগে যদি দেখা যাচ্ছে যে গরম ঘরে হোক বা যে কোনো পরিবেশে, গরম পরিবেশে সে দীর্ঘক্ষণ কাজ করতেছে, এই গরম লাগার ফলে দেখা যাচ্ছে হঠাৎ করে তার ঠান্ডা লেগে যাচ্ছে। ঠান্ডা লেগে নাক দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে সর্দি জড়ছে, চোখ দিয়ে পানি বের হচ্ছে অনবরত, কয়েকটা রুমাল ভিজিয়ে যাচ্ছে, এত সর্দি কাশি, এত সর্দি বের হচ্ছে। এরপরে কাশতে কাশতে দেখা যাচ্ছে সর্বাঙ্গ পর্যন্ত হয়ে যায়, হাঁপানি দেখা দেয়, শ্বাসকষ্ট, শ্বাস নিতে কষ্ট হয়, এত সর্দি কাশি আপনার দেখা যাচ্ছে বের হচ্ছে। তারপরে আগের কিছু মহিলা ছিল যে আগের কালে, যেমন পুরাতন আমলে যারা বৃদ্ধ, তাদের মেয়েদের যদি দেখা যেত যে কানে সমস্যা বা সর্দি কাশি হচ্ছে অতিরিক্ত, তখন আপনার পেঁয়াজ কেটে এই মালা হিসাবে দিয়ে দিত কানের মধ্যে, যেন কানের যন্ত্রণা সেরে যায়। তার মানে হলো পেঁয়াজ থেকে আমাদের যে এলিয়াম সিপা তৈরি হয়, এটা সর্দি কাশি এবং কি ঠান্ডা কমাতে অব্যর্থ। বিশেষ করে সর্দি এত পরিমাণ বের হবে যে আপনি অসুস্থ হয়ে পড়বেন, শ্বাস নিতে কষ্ট হবে। তো এই ধরনের রোগী যারা রয়েছেন, যাদের অনবরত সর্দি কাশি হচ্ছে, হ্যাঁ, জ্বর হচ্ছে, হাঁপানি দেখা যাচ্ছে, তাদের জন্য এলিয়াম সিপা ওষুধটা খুবই কার্যকরী। এই ওষুধটা আপনারা কিভাবে সেবন করবেন? এই ওষুধটা সেবন করার নিয়ম হলো যে হোমিওপ্যাথিক দোকান থেকে 30 পাউডার একটা ওষুধ নিয়ে আসতে হবে। এই 30 পাউডারের ওষুধটা আপনার সকালবেলায় খালি পেটে বা ভরা পেটে হোক, 4 ফোঁটা ওষুধ 1 চামচ পানিতে মিশ্রিত করে খেতে হবে। আর দুপুরবেলায় খাওয়ার পরে বা খালি পেটে আপনার 4 ফোঁটা ওষুধ 1 চামচ পানিতে মিশ্রিত করে খেতে হবে। রাতেও একই নিয়মে 4 ফোঁটা ওষুধ 1 চামচ পানির সাথে মিশ্রিত করে যদি খাওয়া যায়, আশা করি দ্রুত সেরে যাবে। তবে যাদের অতিরিক্ত হয়, তারা 1 ঘন্টা পর পর 2 ফোঁটা ওষুধ পানির সাথে মিশ্রিত করে কয়েকবার খেলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের অতিরিক্ত সর্দি কাশি, জ্বর,
ঠান্ডা লেগে যদি জ্বর হয় বা দেখা যাচ্ছে অতিরিক্ত গরমের ফলে যদি সর্দি কাশি হয় দ্রুত সেরে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটি ঘরে রাখুন। আর ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি এবং কি হাঁপানির সমস্যা দূর করতে অবর্তে ওষুধটি সাথে রাখুন এবং কি নিয়মিত সেবন করুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ।